হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। বোঝে না কেউ তো চিনল না, বোঝে না আমার কি ব্যথা, চেনার মতো কেউ চিনল না এই আমাকে। হাসতে দেখো, গাইতে দেখো, অনেক কথায় মুখর আমায় দেখো, দেখো না কেউ হাসি শেষে নীরবতা। প্রিয় দর্শক, আমি আয়ুব বাচ্চুর এই গানটি গাইবার সাহস করলাম কারণ এই গানটি আমার ভীষণ প্রিয়। আমি প্রায় এই গানটি আপনাদেরকে অনেকবার গেয়ে শুনিয়েছি। আর এই গানটিতে আয়ুব বাচ্চু নিজেই যেই কথাগুলো গিয়েছেন সেই কথাগুলো আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। এখানে উনি যেই কথাগুলো গিয়েছেন, আমার সুরের বুকে কান্না লুকিয়ে থাকে, আমার চোখের কোণে নোনা ছবি আঁকে, আমার গল্প শুনে হয় আলোকিত উৎসব, গল্প শেষে আমি আধারের মতো নীরব। সত্যি আমরা শিল্পীদেরকে খুব আলোকিত দেখি, কারণ ওনাদের পোশাক, ওনাদের গেটআপ, ওনাদের মেকআপ, ওনাদের চলাফেরা দেখলে আমরা কখনো বুঝতে পারি না যে একজন শিল্পীর মনেও অনেক কষ্ট থাকতে পারে, তার নীরবতার আড়ালে কান্না লুকিয়ে থাকে। কারণ শিল্পীরা দর্শকদের সাথে সেটা গানের মাধ্যমেই শেয়ার করে এবং তারা বিশেষভাবে তাদের গীতিকারদেরকে বলে যে আমার জন্য এমন একটি গান লিখো যে আমি যেন আমার কষ্টের কথা এবং আমার নীরবতার কথাগুলো দর্শকদের গানের মাধ্যমে জানাতে পারি। তো আয়ুব বাচ্চুর এই গানটি আমি গাইবার সাহস করেছি। জানি না আপনাদের কেমন লাগবে, অবশ্যই জানাবেন কেমন লেগেছে। আর আয়ুব বাচ্চুর প্রতি গভীর শ্রদ্ধা রেখে ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। উনি আমাদের শিল্পীদের জন্য এত সুন্দর একটি গান এবং এত উপযুক্ত একটি গান গেয়ে গেছেন, যেই গানে শিল্পীদের মনের সব কথা উনি গেয়ে গেছেন, আলাদা করে আর বলার কিছুই নেই। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।